আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোনে এয়ারপ্লেন মোড যেটি কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে থাকে এবং এর কাজ তো আমরা অনেকেই জানি। সিম্পলি এটি অন করে দিলে কিন্তু সিমের সমস্ত ইন্টারনেট বা সিমের সমস্ত যোগাযোগ সব কিছুই কিন্তু বন্ধ হয়ে যায়, সেটি আমরা অনেকেই জানি। কিন্তু আজকে আমি আপনাদের এর একটি অ্যামেজিং ট্রিক্স, যেটি কিন্তু অনেক মানুষই জানে না বা বেশিরভাগ মানুষই জানে না, এমন একটি অ্যামেজিং এবং খুবই ইন্টারেস্টিং ট্রিক্স দেখাতে যাচ্ছি, যেটি কিন্তু দেখলে আপনি তো অবাক হতে বাধ্য হবেন এবং আপনি এই ট্রিক্সটা করার পরে আপনাদের বন্ধুরা দেখলে আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার বলতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি অ্যামেজিং এবং ইন্টারেস্টিং ট্রিক্স আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখছেন MTechBD9 ইউটিউব চ্যানেল এবং আপনাদের সাথে আমি আছি মিজানুর রহমান। আর এমনই ভিডিও নিতে পেতে অবশ্যই যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। তো এইখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমার এয়ারপ্লেন মোডটি অন অবস্থায় আছে এবং আপনারা যেমনটি জানেন যে এয়ারপ্লেন মোড অন অবস্থায় কিন্তু কোনো প্রকার ইন্টারনেটে দূরের কথা কোনো কিছুই কিন্তু করা যায় না। তো এখন আপনারা দেখবেন যে আমার কিন্তু এখন এয়ারপ্লেন মোডটি অন অবস্থায় আছে এবং আমি যদি এখন এই অবস্থাতে ইউটিউবে যাই, দেখতে পাচ্ছেন আমি এখন থেকে এখানে ইউটিউবে ক্লিক করলাম। তো ইউটিউবে ক্লিক করলে দেখবেন যে আমার ইউটিউবটা এখন কিন্তু দেখুন এখানে কিন্তু ওপেন হয়ে গেল এবং এমনই না, আমি এখান থেকে যদি কোনো ভিডিও প্লে করতে যাই, দেখুন এখান থেকে আমি ভিডিও প্লে করলাম। তো দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটাও প্লে হচ্ছে। দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা প্লে হচ্ছে। শুধুমাত্র এটাই না, আমি যদি এখান থেকে ফেসবুকও ইউজ করি, দেখুন আমি এখান থেকে ফেসবুকে ক্লিক করলাম, দেখুন আমার কিন্তু ফেসবুকটাও চলছে। দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটাও কিন্তু চলছে। বন্ধুরা, এটি কিন্তু সত্যি অ্যামেজিং। দেখুন আমার কিন্তু এখনও এয়ারপ্লেন মোডটি অন অবস্থায় আছে। তো এটি আমি কীভাবে করলাম, এটি যদি আপনি যদি আপনাদের বন্ধুদের সামনে করেন, তারা কিন্তু অবশ্যই অবাক হতে বাধ্য হবে। তো এটি আমি কীভাবে করলাম সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি। খুবই অ্যামেজিং একটি ট্রিক্স, খুব কম মানুষই কিন্তু এই ট্রিক্সটা সম্পর্কে জানে। তো এটি আমি কীভাবে করলাম সেটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমরা পূর্বের অবস্থায় ফিরে যাব, অর্থাৎ এখান থেকে আমি এয়ারপ্লেন মোডটি অফ করে দিব। তারপর এখান থেকে আমি ডাটা কানেকশনটি অফ করে দিব। দেখুন এখন কিন্তু আমার ফোনটি পূর্বের অবস্থায় চলে গেল। তো এখানে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো, এখান থেকে প্রথমে আপনারা ডাটা কানেকশনটি অন করে দিবেন। এখান থেকে আমরা ডাটা কানেকশন অন করে দিলাম। তো ডাটা কানেকশন অন করে দেওয়ার পরে দেন আপনাকে কী করতে হবে, এয়ারপ্লেন মোডটি অন করতে হবে। এখান থেকে আমরা এয়ারপ্লেন মোডটি অন করে দিলাম। তো দেওয়ার পরে এখন যদি আপনারা ইন্টারনেট চালানোর চেষ্টা করেন বা ইউটিউবে যান, তাহলে কিন্তু হবে না। দেখুন আমি এখান থেকে কেটে দিচ্ছি। দেওয়ার পরে যদি আমি এখান থেকে দেখুন এখানে কিন্তু অলরেডি চলে আসছে যে ইউ আর অফলাইন, অর্থাৎ এখন কিন্তু আমি কোনো কিছু ইউজ করতে পারছি না। কিন্তু এর আগের বার কিন্তু দেখালাম যে আমি এয়ারপ্লেন মোড অন অবস্থায় আমি ইন্টারনেট ইউজ করেছি। তো আসলে সেটি আমি কীভাবে করলাম, তো তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা তো ডাটা কানেকশন অন করে দেওয়ার পরে এয়ারপ্লেন মোডটি অন করে দিলেন। তো এবারে আপনাদের একটি সিক্রেট কোড ইউজ করতে হবে। তো সিক্রেট কোডটি কী, তো এই সিক্রেট কোডটি ইউজ করার জন্য আমাদের প্রথমে যেতে হবে ডায়াল প্যাডের ভিতরে। আমরা এখান থেকে ডায়াল প্যাডে ক্লিক করে দিব। তো আমরা ডায়াল প্যাডে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু আপনাকে সেই সিক্রেট কোডটি তুলতে হবে। তো সিক্রেট কোডটি হলো *#4636# এরপরে কিন্তু আপনাকে স্টার দিতে হবে। শুধুমাত্র স্টার দেওয়ার পরে আর কল দেওয়া লাগবে না। আপনি স্টারে ক্লিক করলেই আপনাকে একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে, নতুন একটি ইন্টারফেসে। দেখুন এখান থেকে জাস্ট আমি স্টারে ক্লিক করব। তো স্টারে ক্লিক করলেই কিন্তু দেখবেন যে ঠিক আপনাদের কিন্তু এমন না, আপনাদের ঠিক একটি ব্যাগ আসে, আমি দেখাচ্ছি আপনাদের কোথায় নিয়ে আসবে। তো আমি আপনাদের একটু ব্যাগে আসছি। তো এখানে কিন্তু এর আগে আরেকটা জায়গায় নিয়ে আসবে। দেখুন ঠিক এইখানে আপনাদের নিয়ে আসবে। তো এইখানে নিয়ে আসার পরে দেখবেন যে উপরে কয়েকটা অপশন পাবেন, 3টা হোক 4টা হোক, একজনের ফোনে একভাবে আসে। তো আমার ফোনে যেভাবে আসছে, যদি আপনাদের ফোনে এইভাবে আসে, তাহলে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন, সেইখানে আপনারা ক্লিক করবেন। এবং যদি এখানে আপনাদের অনেকের ফোনে হয়তো SIM1 SIM2 এমন লেখা থাকতে পারে, তো তেমনটি আসে, তাহলে আপনারা কী করবেন, আপনারা যে ফোনে ইন্টারনেট কানেকশন অন করেছেন সেই সিমে ক্লিক করবেন। তো এখান থেকে যেমন আমার ফোন ইনফরমেশন লেখা আসছে প্রথমেই, আমি এখান থেকে ফোন ইনফরমেশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে এবং নিচের দিকে চলে আসবেন। দেখবেন যে এইখানটাতে মোবাইল রেডিও পাওয়ার নামে একটা অপশন থাকবে এবং তার সোজাসুজি একটি বাটন রয়েছে, জাস্ট এটি এখান থেকে অন করে দিবেন। তো এটি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার সাথে দেখবেন এখন কী হয়, আমি এখান থেকে অন করে দিলাম। দেখুন এখন যদি আমি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এয়ারপ্লেন মোড অন অবস্থায় আছে। তো এখন যদি আমি ইউটিউবের ভিতরে চলে যাই, দেখতে পাবেন যে ইউটিউবটি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এখান থেকে কিন্তু আমার ইউটিউবটি ওপেন হয়ে গেল এবং এখান থেকে যদি আমি কোনো ভিডিও প্লে করতে যাই, দেখুন এখান থেকে কিন্তু ভিডিওটাও চলছে, দেখতে পাচ্ছেন চলছে। তো বন্ধুরা, তো এখন আমাদের এয়ারপ্লেন মোড অন অবস্থায় থাকা কিন্তু এখন আমাদের কিন্তু সব কিছু চলছে বা আমাদের ইন্টারনেট সবগুলো কিন্তু চলছে বা কলও কিন্তু যাবে। তো এটি কিন্তু সত্যি অ্যামেজিং একটি ট্রিক্স বা সত্যি খুবই অ্যামেজিং। এটি যদি আপনি যদি আপনাদের বন্ধুদের সামনে করেন, তারা কিন্তু অবাক না হয়ে পারবে না, যেটি কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারছেন। তো বন্ধুরা, এটি কিন্তু আবার অফ করতে জাস্ট কোনো কিছু করা লাগবে না। এখান থেকে এয়ারপ্লেন মোডটি অফ করে দিবেন, দিলেই কিন্তু আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।